শুনুন, আপনি তো আপনার অতীত জীবনের সব কথাই আমাকে বলেছেন, কিন্তু আমার জীবনের একটা অতীত থাকতে পারে। সেই অতীত জীবনের কথা আপনি শুনবেন না? না বিজলি, আমার মা আর এক মুহূর্ত দেরি করতে চান না। এখনই তোমার সাথে আমার বিয়ের কাজটা সেরে ফেলতে চান। তাহলে বলো, এই প্রস্তাবে তুমি রাজি আছো? চুপ করে আছো কেন? কথা বলো, কথা বলছো না কেন? কথা বলো। আমি বিয়ের প্রস্তাবে রাজি। তুমি রাজি? বিজলি, বিজলি, একথা শোনার জন্য আমার মা ব্যাকুল হয়ে আছেন। একথা শোনার পর আমার মাঝে কত খুশি হবেন সে কথা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। চলো এক্ষুনি করে মাকে এই খুশির কথাটা জানিয়ে আসি। চলো, এসো আমার সাথে। এসো বিজলি। মা এসো। মা, বিজলি তোমার ছেলের বউ হতে রাজি হয়েছে। বলো মা, তুমি খুশি হওনি? এই খুশির খবরটা শোনার জন্য আমি এতদিন অপেক্ষায় ছিলাম বাবা। সে আশাটা আজ আমার পূরণ হলো। বিজলির মতো মেয়ে হয় না, তুই জানিস না বাবা। তুই বিদেশ থাকাকালীন প্রতিদিন প্রতি সময় বিজলি আমার খোঁজ খবর নিত, আমাকে নিয়ে বেড়াতে যেত। আমি জানতাম বিজলি কখনো আমার অবাধ্য হবে না, তাই আমি বিজলিকে সাথে নিয়ে ওর পছন্দ মতো তোদের বিয়ে সব বাজার আমি সেরে ফেলেছি বাবা। বিজলি আমার লক্ষ্মী বৌমা হবে, আমার এতদিনের অন্ধকার ঘর আলোতে ভরিয়ে দেবে। আমার আগুনের কপালে সুখ সয় না। আমি দোয়া করি তোমাদের জীবন সুন্দর ফুলের মতো চিরদিন সুরভি ছড়াবে। তোমার এই ঋণের কথা আমি কোনোদিন ভুলবো না মা। তোমরা তোমরা সুখী হবে মা, তোমরা সুখী হবে। কি দেখছো অমন করে? আমাকে দেখে ভয় পেয়ে গেলে নাকি? আরে আমি ভূতও না, পেতনিও না, আমি তোমার আকাশ। তুমি? হ্যাঁ আমি। আরে আমি মরে যাইনি, এখনো বেঁচে আছি। আরে আমাকে দেখে অবাক হওয়ার কিছু নেই। এবার আমি তোমাকে একটা মজার জাদু দেখাবো, যা দেখে তুমি আরো বেশি অবাক হয়ে যাবে। 1 2 and 3। এই হলো আমার জাদু। আমি হাঁটতে পারি, আমি ঘুরতে পারি, আমি আমি উঠবস করতে পারি, আমি দৌড়াতে পারি, আমি নাচতে পারি, আমি লাফাতে পারি, আমি সবকিছু করতে পারি। কি কেমন দেখলে আমার জাদু? বিজলি, তুমি আমাকে ভিতরে আসতে বলবে না? এসো। থ্যাঙ্কস। জানো বিজলি, ভেবেছিলাম তুমি হয়তো এতদিন আমাকে ভুলেই গেছো। আমাকে দেখে তুমি চিনতেই পারবে না। বিশ্বাস করো বিজলি, আমি তোমার কসম খেয়ে বলছি, আমি এক মুহূর্তের জন্য তোমাকে ভুলিনি। প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড তোমাকে আমার মনে পড়েছে। তোমাকে একটু দেখার জন্য আমার মন ছটফট করেছে। আমি যেন পাগল হয়ে গিয়েছিলাম। কতদিন থেকে তোমার হাসি দেখি না। একটু হাসো না, একটু হাসো না প্লিজ বিজলি, একটু হাসো বিজলি প্লিজ। কই
একটু হাসো না। হ্যাঁ, হাসো। থ্যাঙ্কস। জানো বিজলি, এতদিন আমি খুব ভয়ে ছিলাম। ভেবেছিলাম তুমি আমাকে দেখলে আমার সাথে ঝগড়া করে, অভিমান করে আমার সাথে কথাই বলবে না, আমাকে তোমার সামনে থেকে দূর দূর করে তাড়িয়ে দেবে। এটাই তো স্বাভাবিক। আরো ভেবেছিলাম যে সেদিন তোমাকে আমার ওই তাড়িয়ে দেওয়ার অভিনয়টাকে তুমি সত্যি মনে করেছো কিনা। বিশ্বাস করো বিজলি, আমি কখনো আমার এই পঙ্গুত্বের জীবনের সাথে তোমাকে জড়াতে চাইনি। সেদিন সেই নিখুঁত অভিনয় করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। তোমার প্রেমই আমাকে নতুন জীবন দিয়েছে বিজলি। কই, তুমি তো কিছু বলছো না, আর বলবি বা কেমন করে? আমি তো তোমাকে বলার সুযোগই দিচ্ছি না, আমি তো একাই বকবক করে যাচ্ছি। বিজলি, তুমি কিছু বলো না, বলো বলো বিজলি। হ্যালো, আগুন বলছি। কেমন আছো বিজলি? ভালো। শোনো বিজলি, জি। সিঙ্গাপুরে আমার যে বন্ধুর সাথে পরিচয় হয়েছিল তার সাথে তোমার পরিচয় করিয়ে দেব। আজ সন্ধ্যায় মিডনাইট সান চাইনিজ রেস্টুরেন্টে তোমার জন্য আমরা অপেক্ষা করব। তুমি আসবে তো? জি। রাখছি। কি ব্যাপার বিজলি, কি ভাবছো? ভাবছি। বলো, চুপ করে আছো কেন? তুমি অনেক দেরি করে ফেলেছ আকাশ। মানে? আমার অন্যদের বিয়ে ঠিক হয়ে গেছে। কি বলছো তুমি? দেরি হয়ে গেছে? তোমার বিয়ে ঠিক হয়ে গেছে? এসব তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, আমি ঠিকই বলছি। না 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 বিজলি, এ হতে পারে না। হে, আমি বিশ্বাস করি না। তুমি আমার, তুমি শুধু আমার, তুমি আর কারো হতে পারো না। তুমি তুমি আমার ভালোবাসাকে, আমার প্রেমকে তুমি গলা টিপে হত্যা করতে পারো না। তুমি আমার ছেলে, তুমি আমার আছো, আমারই থাকবে। তুমি আর কারো হতে পারো না। আমার কাছ থেকে কেউ কোনোদিন তোমাকে কেড়ে নিতে পারবে না। তুমি যা কিছু বলছো সব ভুল, সব মিথ্যে। আমি তোমার কথা মানি না, আমি তোমার কথা মানি না। তুমি আমার বিজলি, তুমি শুধু আমার। তুমি আকাশের বিজলি, তুমি আকাশের বিজলি। তোমার বিজলি? এ কথা বলতে তোমার লজ্জা করছে না? কোথায় ছিল এতদিন তোমার বিজলি, যার হৃদয় ভেঙে তুমি চুরমার করে দিয়েছিলে, যাকে তুমি অপমান করে রক্তাক্ত করে ঘর থেকে বের করে দিয়েছিলে? একবারও কি ভুল করে জানতে চেয়েছো এতদিনে বিজলি বেঁচে আছে না মরে গেছে? একবারও কি ভেবেছো বিজলি এক বুক জ্বালা নিয়ে কেমন আছে? আজ যদি আমি তোমাকে প্রশ্ন করি, আমার জায়গায় তুমি হলে তুমি কি করতে? হ্যাঁ বিজলি, তুমি ঠিকই বলেছ। জীবনে আমি তোমাকে অনেক দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা দিয়েছি। কিন্তু বিজলি, এটাও সত্য, তারপর থেকে প্রতিটি মুহূর্ত আমি নিজের যন্ত্রণার আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে গেছি। সে আগুনে আমি আজও চলছি। জানো বিজলি, শুধু জানতাম চিরদিন তুমি শুধু আমারই থাকবে। কখনো ভাবিনি তুমি অন্য কারো হবে। শেষবারের মতো তোমাকে বলছি, আজও আমি তোমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। তোমার জন্য আমার দুয়ার চিরদিন খোলা থাকবে। তুমি ভালো থেকো বিজলি, সুখী হও। চলি।
যাকে ভালোবেসে আমার হয়েছে মরণ। তুমি যে আমার শুধুই একজন, তুমি যে আমার শুধুই একজন। আপনি সুন্দর গেয়েছেন, থ্যাংক ইউ। এসো। দোয়া করি তোমরা সুখী হও। চলি। আকাশ, দাঁড়াও আকাশ। তুমি সবাইকে ফাঁকি দিতে চাইলেও আমাকে ফাঁকি দিতে পারবে না আকাশ। তুমি নিজের মুখে স্বীকার না করলেও আমি সব জানি। এই বিজলি তোমার সত্যিকারের প্রেমিকা, যে কথা আমি নিজের কানে শুনেছি এবং আমি নিজের চোখে দেখেছি। বিজলি, আমাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই। আমি তোমার কাছ থেকে চিরদিনের জন্য বিদায় নিতে এলাম। যাবার আগে শুধু তোমাকে একটা কথাই বলতে চাই, বিজলি, এই আগুনই হচ্ছে আমার বন্ধু। বিজলি, ওকে আমি অনেক কাছ থেকে দেখেছি। ও তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তোমাকে নিয়ে ঘর বাঁধার অনেক স্বপ্ন দেখছে। আমার মনে হয় আগুনের ভালোবাসার কাছে আমি চিরদিনের জন্য হেরে গেছি। আজ থেকে আমার নতুন পরিচয়, আমি ভালোবাসার যুদ্ধে পরাজিত প্রেমিক। আমি যে তোমাকে ভালোবাসতাম সে কথা কিন্তু আগুন কিছুই জানে না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমার তরফ থেকে আগুন কোনোদিনও জানবে না। আমি তোমার নতুন চলার পথে কাটা হতে চাই না। আমি চাই তুমি আগুনকে বিয়ে করে সুখী হও, সুখী হও। আমি চাই না সুন্দর একটা প্রেমের মৃত্যু হোক। তোমাদের প্রেমকে আমি বাঁচাতে চাই, কারণ আমি জানি হারানো প্রেমের কি জ্বালা, কি যন্ত্রণা। যার সাক্ষী তুমি, আমি, নাম না জানা আরো অনেকে। তাই আমি মাকে না জানিয়ে এই মিথ্যে বাসর ঘর সাজিয়েছি, শুধুমাত্র তোমাদের সত্যিকার প্রেমের মর্যাদা দিতে। ভালোবাসার যুদ্ধে তুমি পরাজিত হওনি আকাশ, তোমরা ভালোবাসার যুদ্ধে জয়ী হয়েছ। বিজলিকে চিরদিনের জন্য তোমার হাতে তুলে দিলাম। আমি কোথায়? আমি এখানে কেন? তোমার ভয় নেই মা। তুমি কে? কি তোমার পরিচয়? কি তোমার নাম? আমি মালা, চট্টগ্রামে আমার বাড়ি। আমাকে আগুনের কাছে নিয়ে চলুন প্লিজ। আগুন কি? আগুন তোমার কি হয় মা? হ্যাঁ হ্যাঁ, আমার সব কিছু মনে পড়েছে। আগুনের সাথে আমার বিয়ে হচ্ছিল। রাস্তায় ডাকাতরা আমাদের গাড়িতে হামলা করে, আমার মাথায় আঘাত করে, আমি জ্ঞান হারিয়ে ফেলি। তারপর আমার কিছুই মনে নেই। কিন্তু আমি এখানে কি করে এলাম? আমি চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার পথে তোমাকে বধূবেশে রক্তাক্ত মরণাপন্ন অবস্থায় অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে থাকতে দেখি। তারপর
তোমাকে তুলে আমার বাড়িতে নিয়ে আসি। জানো মা, মারাত্মক এক সড়ক দুর্ঘটনায় আমার স্ত্রী আর একমাত্র কন্যাকে হারিয়ে আজ আমি একা। তোমার যখন জ্ঞান ফিরে তখন তুমি কিছুই বলতে পারছিলে না। তুমি কখনো হাসতে, কখনো কাঁদতে, কখনো গান গাইতে, কাউকে চিনতে পারতে না। কোনো কিছু বললে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতে, কোনো কথার উত্তর দিতে না। ডাক্তার বলল তোমার মাথায় প্রচন্ড আঘাতে তোমার স্মৃতিশক্তি সম্পূর্ণ হারিয়ে ফেলেছো। তারপর আজই প্রথম তুমি তোমার নাম বলেছো, আগুনের কথা বলেছো। আমাকে আমার আগুনের কাছে নিয়ে চলুন বাবা, আমি আমার আগুনের কাছে যাব। তুমি কোনো চিন্তা করো না মা, আমি কালই তোমাকে চট্টগ্রামে তোমার আগুনের কাছে নিয়ে যাবো। এখন একটু শান্ত হও মা। আমার কোথায় যাবেন স্যার? মা, আমরা কোথায় যাব? 40/1 হালিশহর, আগ্রাবাদ। লিপস্টিক হয়েছে, দুষ্টুমি বল দেখি। আগুন বাবা, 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 আগুন বাবা, ওই যে আমার আগুন। ড্রাইভার, ড্রাইভার গাড়ি থামো বাবা, গাড়ি থামাতে বলো বাবা, গাড়ি থামাতে বলো। আমার আগুন, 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 মালা, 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 আমার মালা। আকাশ, এই সে আমার হারিয়ে যাওয়া মালা। আমার মালা বেঁচে আছে, আমার মালা। বাবা আগুন, আমি চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার পথে মালাকে রাস্তায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখি। তারপর তাকে তুলে আমার বাড়িতে নিয়ে আসি। এতদিন মালা তার সমস্ত অতীতের স্মৃতিশক্তি হারিয়ে মানসিকভাবে অসুস্থ ছিল। মালা তোমার নাম ঠিকানা আমাকে সব বলেছে, তাই আমি মালাকে তোমার কাছে নিয়ে এসেছি। আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। দোয়া করি বাবা তোমরা সুখী হও। আগুন, আজ আমি শুধু একাই ভালোবাসার যুদ্ধে জয় হইনি, তুমিও ভালোবাসার যুদ্ধে ঠিক বলেছ আকাশ। এসো ভাই মালা, তোমার আগুনের নব।